এটা পুরো মর্নিং ভিউ, তখন বাজে প্রায় 6টা, দেখতেই পাচ্ছ। ভিডিও করার জন্য উঠে গেছি। হে গাইস, গুড মর্নিং। দেখো এই মর্নিংয়ের ভিউটা কি সুন্দর। আজকে আমি আমার মাসির বাড়ি এসেছি। মানে পুরো গ্রামের পরিবেশ খুবই সুন্দর, মানে জাস্ট অসাম। না আসলে বুঝতে পারবে না যে গ্রামের পরিবেশ এত সুন্দর হয়। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, দেখতেই পাচ্ছ। আর সর্ষে ক্ষেত্রে তো শীতকালে আসবো না, এটা তো হতে পারে না। ওই জন্য একদিন ঘুম কামাই করে আমরা বেরিয়েই পড়েছি। তারপরে এটা হচ্ছে সাইডে একটা মন্দির রয়েছে। তখন প্রায় বাজে ওই 9টা নাগাদ বেজে গেছে, অল্প অল্প কুয়াশা রয়েছে। আর পরে 12টা নাগাদ আমরা 3জনাই মিলে গেছি। আর এটা হচ্ছে আমার বোনরা ছিল। আর দেখতেই পাচ্ছ ক্ষেতটা এত ভালো লাগছে, চারিদিকে শুধু হলুদ আর হলুদ। সর্ষে ক্ষেতটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর শীতকাল সর্ষে খেতে যাবে না, এটা তো হতে পারে না। তো তারপরে দেখো এখানে যে জায়গাটা রয়েছে, এখানে মনে হচ্ছে কিছু একটা বুনেছিল। আর এখানে দেখো খেজুর গাছ থেকে রস পড়ার জন্য ওখানে বোতল বা যে মাটির হাঁড়িগুলো হয় সেগুলো এখানে রাখা হয়েছে।